আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের জন্য লাউ চিংড়ি রেসিপি নিয়ে আসলাম। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ একটু ভাজা ভাজা করি। পেঁয়াজ ভাজা ভাজা হচ্ছে, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আগুনের আঁচটা মিডিয়ামে থাকবে। পেঁয়াজ একটু হয়ে আসা পর্যন্ত পেঁয়াজ হয়ে এসেছে। এখন আমি আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। অপেক্ষা করছি আদা রসুন বাটা হওয়া পর্যন্ত। এখন দিয়ে দিচ্ছি লবণ। যতটুকু লাগে স্বাদ মতো লবণ দিলেই চলবে। এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচ গুঁড়া। একটু হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, দিয়ে দিলাম ধনে গুঁড়া, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। প্রায় হয়ে এসেছে। এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি। এখন একটু নাড়াচাড়া করে নিলাম। গ্যাসটা একটু কষতে দিলাম। কিছুক্ষণ কষে যাওয়ার পরে এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো আগেই আমি বেছে ধুয়ে রেখেছিলাম। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। চিংড়ি মাছগুলো হালকা কষতে দিতে হবে। হালকা কষা হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব লাউ। লাউটা আমি ফালি ফালি করে কেটে রেখেছিলাম। লাউ দিয়ে চিংড়িগুলো হালকা নাড়াচাড়া করছি। লাউ চিংড়িটা সামান্য কষতে দিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন ঢাকনাটা উঠিয়ে আমি একটু হালকা নাড়াচাড়া করে দিই। আমি কিন্তু কোনো পানি দিইনি, কারণ লাউ থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হবে। কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। আমি 4-5টা দিয়ে দিলাম। আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা দিয়ে দিবেন। এখন একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আবার ফিরে এলাম বন্ধুরা, দেখুন লাউ চিংড়ি কষছে। হালকা নেড়ে দিচ্ছি। আবার একটু ঢেকে দিচ্ছি। এবারে ধনেপাতা কুচি ছিটিয়ে দিলাম।
দেখুন আমি কিন্তু পানি ছাড়াই লাউটা রান্না করেছি, কারণ লাউ থেকে যে পানি উঠেছে সেটাতেই চিংড়ি লাউ সিদ্ধ হয়ে গেছে। ধনেপাতা দেওয়াতে সেরকম একটা ঘ্রাণ বের হয়েছে। দেখুন প্রায় হয়ে এসেছে। আর কিছুক্ষণ হবে। দেখুন বন্ধুরা, দেখতে কত লোভনীয় হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে।